আছো সবাই? দিয়াস ব্লগে নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার, সকাল 5টা মতন বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখলেই বন্ধুরা, প্রথমে আমি গোপালকে নমস্কার করলাম, আর পাশেই আমার ওই 2 শালিক পাখি চলে এসেছে, ওদেরকে দুটো মুড়ি দিয়ে দিলাম। ব্যাস, ওরা মুড়ি খাচ্ছে, এদিকে আমি ঝটাবার চলে গেছি রান্নার কাজে। রান্নাবান্না করে তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে গেল। এখন আমি শান্তি মনে কাজ শুরু করতে পারবো। আর এদিকে দেখছি বাইরের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ রোদ উঠেছে আর আকাশটা পুরো ঝলমল করছে। আজকের ব্লগের মেন পার্ট হলো আমি কিভাবে 10 টাকা দিয়ে 10 মিনিটে ফ্রিজ পুরো নতুনের মতন ঝকঝকে তকতকে করে ফেলতে পারি। তাহলে যতই আজকে আমরা ফ্রিজ ক্লিনিং করি না কেন, আগে ভাবছি আমরা ঘরটা আগে হালকা ডাস্টিং করে নিই। তাই বন্ধুরা, আগে ঘর পরিষ্কার করে নিয়ে তারপরে যতটা টাইম লাগে বা যাই লাগে পরে ফ্রিজটা নিয়ে বসবো। তার জন্য দেখো বন্ধুরা, প্রথমে আগে ঘরের বিছানাটা তুলে নিলাম। আর এই যে খাট, প্রতিদিন যদি একটু ডাস্টিং না করি তাহলে দেখি কি এই কোনায় কোনায় না কেমন ধুলো জমে যায়। আর এই রডগুলো জানো তো খুব ধুলো জমে। আগেই তো বলেছি যে আমার বাড়িটা কিন্তু রাস্তার সাইডে না, তবু যে এত ধুলো কোথা থেকে আসে। প্রতিদিন আমার একটু না একটু ডাস্টিং করতেই হবে, না হলে না 4-5 দিন হয়ে গেলে এত ধুলো জমে, মানে কি বলবো তোমাদের। এবার সব কিছু একটু করে নিয়ে অল্প কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আগে গুছিয়ে রেখে দিলাম। আর এটা না সরিয়ে একটু পরিষ্কার করছি। জানো তো বন্ধুরা, এই মানে ঝাঁকা বলো ঝুড়ি বলো, এটা হয়ে না বেশ সুবিধা হয়েছে। আমার জামা প্যান্টগুলো আর কি ওখানে গুছিয়ে রাখি, আর তোমাদের দাদাভাইয়ের জামাগুলো এই সাইডে আলনাতে রেখে দিই। আর এদিকে কি হয়েছে, আগে তো বেডশিট দিয়ে সোফাটা ঢেকে রাখতাম, আর এখন কি করি, এই যে সোফার কাভারটা কিনেছি এটা দিয়ে ঢাকি, কিন্তু ওই যে সাইডে সাইডে জানো তো ঢাকা থাকে না, ধুলো পড়ে যায়। আর ওগুলোও না আজকে একটু মুছে দিলাম। জানো তো বন্ধুরা, আমার এই বাড়িতে যে কখন দিন থেকে রাত হয় আর রাত থেকে দিন হয় বুঝতেই পারি না। বিয়ের পরপর জানো তো ভীষণ মন খারাপ হতো আমাদের বাড়ির জন্য। তখন ওই যে মাপা কাজ ছিল, আর সারাদিনে ওইটুকু কাজ করে বসে থাকতাম, আর অবশ্য কি কাজ করব বুঝে উঠতে পারতাম না, আর বসে বসে মন খারাপ করতাম। আর এখন এত দায়িত্ব বেড়ে গেছে, সংসারের ভিতর এতটাই ব্যস্ততা থাকি, মন খারাপ করার টাইমটুকু মনে হয়। সত্যি কথা বলতে আমার মনে হয় আমরা যদি ব্যস্ত থাকি না, তার থেকে মনে হয় ভালো কিছু আর হয় না। এদিকে দেখেছো বন্ধুরা, মা না এই বিছানা চাদরটা কিনেছে বাড়ির উপর থেকে। বিছানা চাদরটা না দেখতে বেশ ভালো, কিন্তু এটা না সুতিও না ভয়েলও না, কি বেশ ঠিক বলতে পারবো না। তবে মা ভেবেছে নতুন বিছানা চাদর পেতে রেখে দিই, আমি দেখলে অবশ্য খুশি হয়ে যাব। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বিছানা চাদরটা না পুরো ভিজে গেছে। জানতাম না যে এই বিছানা চাদরগুলো পেতে রাখলে এইরকম জল বেরিয়ে যায় আর কি। তাই আবার সকালবেলা কি করলাম, বিছানা চাদরটা আগে ভিজিয়ে কেচে ধুয়ে দিলাম। দেখা যাক আজ রোদ খাইয়ে দিলে যদি বিছানা চাদরটা ঠিক হয়ে যায়। অবশ্য জানো তো, সব থেকে আমার মনে হয় সুতির বিছানা চাদরের উপরে কোনো বিছানা চাদর নেই, ওই চাদরের মতন শান্তিও নেই। আর আমরা অবশ্য এই ঘরে এই বিছানা চাদরটা কিনেছি যে এই ঘরে তো তেমন কেউ থাকা হয় না, আর 2 দিন পর পর এমনি এমনি নোংরা হয়ে যায়। আর এই বিছানা চাদরগুলো না এত হালকা, তো দেখবে কাচাকাচি করতে না বেশ সময় লাগে না। তাই অবশ্য এই ঘরের জন্য এটাই কিনে পেতে রাখলাম। এদিকে দেখো চেয়ারগুলোও না কেমন ধুলো পড়ে গেছে, তাই আবার ওটা মুছে দিলাম। দেখবে বন্ধুরা, আমাদের ঘরে যেমনই জিনিস হোক না কেন, সেই জিনিসগুলো যদি আমরা যত্ন করে রাখি না, সে জিনিসটা কিন্তু অনেক দিন টেকে। আর আমার কাছে মনে হয় আমার ঘরে দামি কোনো ফার্নিচার না থাকতে পারে, কিন্তু আমার বাড়ি আমার ঘর আমার কাছে সব থেকে সেরা, আমার কাছে বলতে গেলে স্বর্গের সমান। এদিকে বন্ধুরা চলে আসলাম আজকের আমার মেন পার্ট, ফ্রিজ ক্লিনিং করতে। তাই ফ্রিজটা আগে পরিষ্কার করার আগে ফ্রিজটা অফ করে দিয়েছি, আর এদিকে অবশ্য বরফগুলো গলতে দিয়ে দিয়েছি।
দেখেছি যে বেশ বরফটা গলে গেলে জলটাও বের করে পরিষ্কার করে নেব, এদিকে ফ্রিজটাও ক্লিনিং করব। আজকে তো তোমাদের বলেই দিয়েছি আজকের মেন পার্ট হলো আমাদের ফ্রিজ ক্লিনিং করা। দেখেছো তো বন্ধুরা ফ্রিজ কী হারে নোংরা হয়েছে। আমাদের মনে হয় প্রতি মাসে একবার হলেও আমাদের ফ্রিজ কিন্তু ক্লিনিং করতেই হবে। বিশেষ করে দেখো এই গার্ডারের সাইড দিয়ে পুরো একেবারে ধুলো ময়লায় ভরে গেছে। তাই দেখো বন্ধুরা ফ্রিজ ক্লিনিং করতে আমরা নিয়ে নিয়েছি দুটো পাত্রে জল। একটা পাত্রে দিয়ে দেবো 1 টাকা দামের 1 পাতা শ্যাম্পু, আর একটা পাত্রে দিয়ে দেবো 10 টাকা দামের হাফ মতন কোলগেট, মানে পরিমাণ মতন। এই কোলগেট যে কি ভালো পরিষ্কার করতে কি বলবো, মানে ফ্রিজ পরিষ্কার করলেই তোমরা বুঝতে পারবে। কোলগেট দিয়ে যদি আমরা ফ্রিজ পরিষ্কার করি না, পুরো নতুনের মতন ঝকঝকে তকতকাবে, পুরো মনে হবে কেবলই আমরা দোকান থেকে ফ্রিজটা কিনে নিয়ে আসলাম। আমরা বন্ধুরা ভেতরের দিকটা পরিষ্কার করব কোলগেট গোলা জল দিয়ে, আর বাইরের দিকটা পরিষ্কার করব শ্যাম্পু দিয়ে। জানো তো বন্ধুরা আমার কাছে না কোনো পন্সের স্কার্ফ ছিল না, তার জন্য এই যে সুতির মোটা ন্যাকড়া দিয়ে স্কাবার বানিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের কাছে যদি কারো পন্সের স্কাবার থাকে অবশ্যই তোমরা কিন্তু পন্সের স্কাবার দিয়ে পরিষ্কার করবে, তাহলে দেখবে আরও সহজে আরও তাড়াতাড়ি কিন্তু ফ্রিজটা তোমার পরিষ্কার হয়ে যাবে। দেখলে তো বন্ধুরা কত কম খরচে আমাদের ফ্রিজ আমরা পরিষ্কার করে ফেলতে পারি, মাত্র 10 টাকা। অবশ্য আমাদের ঘরে যদি কারোর কোলগেট থাকে তাহলে তো কোনো কথাই নেই। সবসময় চেষ্টা করবে এই সাদা টুথপেস্টটা নিতে, তাহলেই কিন্তু ভালো হবে। আর জানো তো এই যে ভালো করে আগে পরিষ্কার করে নিয়ে কোনো একটা সুতির ভেজা কাপড় দিয়ে আবার কিন্তু মুছে নেবে, না হলে কিন্তু সাদা সাদা বোঝা যাবে। অবশ্য ফ্রিজটা তো সাদা, তেমন একটা বোঝা যাবে না। আর এটা যদি ফ্রিজের থেকেও যায় তাও কোনো অসুবিধা নেই, কারণ আমরা সবাই জানি কোলগেট তো আর কোনো খারাপ জিনিস না। আর জানো তো আমরা যদি কেউ সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করি না, তাহলে কিন্তু আমাদের তোমার সার্ফের ভেতরে অনেক অনেক রকম উপাদান দেয়, যেগুলো কিন্তু আমাদের ফ্রিজের এই যে নিচের দিকটা মরিচা ধরে যেতে পারে, তাহলে কিন্তু আমাদের ফ্রিজও টেকসইও কম করবে। তার জন্য যদি আমরা এভাবে কোলগেট দিয়ে পরিষ্কার করি, আমাদের ফ্রিজটা খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে, আবার অনেক দিনও ফ্রিজটা থাকবে। দেখেছো বন্ধুরা তাহলে কীরকম ক্লিনিং হয়েছে। শুধু এবার এই সাইডটা পরিষ্কার করব। দেখেছো এই সাইডটা কেমন নোংরা, তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দেবো যে এটা খুলে কীভাবে কোলগেট দিয়ে পরিষ্কার করলে এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখলেই তো প্রথমে কিন্তু আমরা কোলগেট দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে অবশ্যই ভেজা আর অন্য আর একটা কাপড় দিয়ে ফ্রিজটা মুছে নেব, তারপরে অবশ্য শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারি, তাহলেই কিন্তু আমাদের ফ্রিজ পুরোপুরি ক্লিন হবে, না হলে কিন্তু হবে না। এই দেখো প্রথমে আমরা তোমার কোলগেট দিয়ে পরিষ্কার করলাম, তারপরে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিলাম, তারপরে অবশ্য অন্য আর একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, যেটা আর কি শুকনো থাকবে। তাহলে বুঝতে পারলে তো বন্ধুরা কি করে পরিষ্কার করতে হবে, তাও আমি আরও একবার বলে দিচ্ছি। প্রথমে আমরা কোলগেট গোলা জল দিয়ে ভালো করে মুছে নেব, তারপরে একটা ভিজিয়ে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু আমাদের ফ্রিজ এভাবে ঝকঝকে তকতকে হয়ে যাবে। এবার চলে আসছি বন্ধুরা আমরা গার্ডারের দিকটা। এই দেখো গার্ডারের সাইডটা আমরা শ্যাম্পু গোলাও জল নিতে পারি, আবার তোমার কোলগেট গোলাও জল নিতে পারি। এইভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখেছো কত ময়লা জমেছে, আর এই জলটা যাতে ফ্রিজের ভিতরে না ঢুকে যায় তার জন্য কিন্তু আমি ওখানে একটা কাপড় পেতে দিয়েছি, যাতে জলটা ভেতরে না প্রবেশ করে। এই দেখো কিভাবে আমাদের ফ্রিজ তোমাদের চোখের সামনে কিন্তু ক্লিন করে দিলাম। আর এই যে ওপরের সাইডটা শ্যাম্পু গোলা জল দিয়ে এভাবে মুছে নেব, তাহলে আমাদের ফ্রিজ পুরো একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। মাসে যদি আমরা এভাবে একবারই ক্লিন করি না তাও কিন্তু অনেক,
কারণ আমাদের সংসারে অনেক কাজকর্ম আছে, তার জন্য কিন্তু সপ্তাহে একদিনও সম্ভব হয় না যে ফ্রিজটা ক্লিন করব। অবশ্য যার সময় হয় তারা সপ্তাহে একদিন ক্লিন করলে, আর যাদের আমার মতন সময় হয় না, আমি কিন্তু মাসে একবারই ক্লিন করি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার ওই সপ্তাহে পরিষ্কার করা সম্ভবও হয় না, আর করতেও পারি না। এখন আমি বাইরের সাইডটা শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে ভেজা একটা কাপড় দিয়ে মুছে নেব। লাস্টে অবশ্য শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর সব শেষে একটু কলিং স্প্রে করে মুছে নিলে দেখবে ফ্রিজের ওপর দিয়ে না একটা গ্লেজই চলে আসে, মানে গ্লেজ গ্লেজ ব্যাপার চলে আসে। আমার কিন্তু বন্ধুরা ভয়েস দেওয়ার সময় না অনেক সময় ভাষা একটু উল্টোপাল্টা হয়ে যায়, তখন না মনে হয় না বন্ধুরা ওই মানে ভয়েসটা ডিলিট করে আবার আর একটা ভয়েস দিই। ওই রকম যদি করি না, দেখবে আগের মতন না আর ভয়েসটা ভালো আসে না। তাই জানো তো, একবারে যেরকম হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন ওই ফ্রিজের সব প্লেটগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। এখানেও কিন্তু আমরা ইউজ করছি শ্যাম্পু গোলা জল। কেউ যদি চাও তোমরা কোলগেট দিয়ে পরিষ্কার করতে পারো, কিন্তু আমি বলবো যতটা পারো তোমার সার্ফ আর তোমার সাবানটা না দিলেই ভালো হয়। এখন ওগুলো তো রেখে দিলাম যাতে জলগুলো ঝরতে থাকুক, আর এদিকে আমি ঘরের টুকিটাকে একটু কাজ ছিল, যেমন ঘরটা মোছা আর ঘর ঝাড় দেওয়া, ব্যাস এইটুকু করে নিয়ে চলে যাব স্নান করতে। স্নান করে চলে এসেছি, এসে চলে যাব পুজো দিতে। পুজো দিয়ে আবার চলে যাব আমি আমাদের যে দীক্ষা মন্ত্রটা আছে ওইটা একটু পাঠ করি, মানে চেষ্টা করি প্রতিদিন একটু ঠাকুরের নাম করার, তাই আজও সেটাই করব। এটা করার পর জানো তো বন্ধুরা, আমার কিন্তু আর কোনো কাজ নেই। এই 2-3টে না জামা কাপড় নিয়ে এসেছিলাম, সেটা একটু ভাঁজ করে দিলাম, আর এখন একটু রেস্ট নেব। বিকেলবেলা উঠে দেখছি আবার আমার 2 শালিক পাখি চলে এসেছে, ওদের আবার 2টো মুড়ি দিয়ে চলে আসলাম আমার ফ্রিজে এগুলো লাগাতে। দেখবে বন্ধুরা, আমরা যদি সকালে যেই জামা কাপড়গুলো কেচে দিই, দেখবে দুপুর হতে হতে কিন্তু আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তাই জানো তো, আমি ওই যে স্নান করে যখন ওপরে যাই জামা কাপড়গুলো আনতে, যেগুলো শুকিয়ে থাকে সেগুলো নিয়ে এসে ওই যে ভাঁজ করে রেখে দিলাম। আর এখন দেখো ফ্রিজটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আর সবসময় চেষ্টা করবে ফ্রিজে যেসব জিনিস আমরা রাখবো সেগুলো এরকম বক্সের ভেতরে রেখে দেওয়ার, তাহলে দেখবে আমাদের ফ্রিজ কিন্তু আরও বেশি ক্লিন থাকবে। আমরা জানো তো ফ্রিজে এক রকমের ম্যাট বেরিয়েছে, যেগুলো আমাদের পেতে দিলে অনেক ভালো হয়, কিন্তু আমি না করি না, দেখি সেই ম্যাটটা তোমার পরিষ্কার করতেই হবে, তার জন্য না আর ম্যাট কেনা হয়নি। দেখি যদি ভালো হয় ভেবেছি ম্যাট কিনবো। যখন কিনবো জানি না ওটাকে ম্যাট বলে না কি বলে, আমার যা মনে আসছে তাই বলে দিচ্ছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে রাতের ডিনারটা করে নেব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।